سيما غني سيلا جبوك لا تروني لا يا نبي بانك ببي كلا كون جاكا كي بوشبين غوغو كوتاي كي بوشبين اي دنيا سمينتا امال ابنا جنو امال الله باجناتي لكيلين الذي جعل لكم الارض فراشا والسماء بناء وانزل من السماء ما فاخرج به من الثمرات رزقا لكم يا رب الناري امي الله باغا اي سمينتك توما جنو بجنا شروع بريتي بندغا والسماء بناء اسماء انتك توما جنو چا شروع بريتي ربندا وانزل من السماء ما يا ما بندغا اسماء انتك يا بي الله باغ بني دامو شنقو ندغي فاخرج بيغي من الثمرات رزقا لكم يا ما بندغا وي بني دامو شنقو يا بي الله باغ توما دير روزی ببستا کنی تاکی اے جبو کرا اے عجیز ایب چاچا مکی فون کن لے حضور اٹو دیری کرے دی پانی شمب بنا روی چی جنسا تا غابے کی نا غابے ایٹا اپنا کی جنابو اے جبو کرا تو رونے را شابی تو تناری غاتے اے دنیا زبین تا امر اللہ پاگا ما جنو اپنا جن لوگو کو تو سندو گری بنا لوگو یا ما جبو کرا یا ما مروبی باپے আজ তোমার যৌবনে গরম দেখাও যুবক এ মা যুবতী বলে আজ তোমার যৌবনে গরম দেখাও গো আ দুনিয়া জমিন থেকে আজ তুমি যাকে দাদি বলো যাকে তুমি দাদিমা বলো যাকে দাদু বলো একবারও কি জিজ্ঞাসা করেছো তোমার দাদুকে একবারও কি জিজ্ঞাসা করেছো তোমার দাদিমাকে দুনিয়া জিন্দগিতে তাদের একদিন এই যৌবন কাল ছিল তাদের একদিন এই যৌবনের সময় ছিল গো আজ তারা বিদ্যু কালে পড়ে গিয়েছে শরীরটা তাদের চামড়াটা গুটিয়ে গিয়েছে কোমরটা দুমড়ে গিয়েছে গে অল্প অল্প খেতে লেগে এ যুবকেরা আজ তোমাদের সময় রয়েছে গো আমি আওয়াজ দিতে লেগেছি অন্য কোন আওয়াজ নয় আমি রাজি মধ্যে নিজের কথা বলতে আসি না আমি সেই আওয়াজ দিতে এসেছি গো আমার প্রভুর মুহাম্মদ 200 বছর পূর্বে যে আওয়াজ দিয়েছিল মক্কাবাসী সব মুখে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ এ মক্কাবাসীরা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহকে মেনে নিয়ে নাও নবী মুহাম্মদ কে রাসূল বলে মেনে নিয়ে নাও তুফলিউন তোমরা কামিয়াবি হয়ে যাবে সফলতা পেয়ে যাবে হে নবী পাকে প্রেমিকেরা আমি আজকে সে আওয়াজ দিতে এসেছি গো নাজিমুদ্দিন কেননা আমি তো তারই গোলাম যারই গোলামি করে সিদ্দিক আবু বকর নিজে ঠিকানা জান্নাতি করে নিয়েছে উমার ফারুক আজম হয়েছে গো উসমান জিন্নুরাইন হয়েছে আমার রাসূলুল্লাহ দশম সাহাবাকে দুনিয়া জমিনে জান্নাতি বলে ঘোষণা আমার আল্লাহ বা সার্টিফিকেট দিয়েছে আমার রাসূলুল্লাহ গোলামি করেছে গো এ নবী পাকে প্রেমিকেরা দুনিয়া জমিনে যখনই আমার বাবের মুহাম্মদ দুনিয়া জমিনে মক্কা জমিনেতে মানুষ আমার বাবের মুহাম্মদ কে মক্কা বাসীরা আমানাদা বলে জানিত সত্যবাদী বলে জানিত আমার বাবের মুহাম্মদ কে তারা সাদিক বলে আর আমিল বলে জানিত গো কিন্তু আমার বাবের মুহাম্মদ যখনই ইয়া কো তোমাদের দাওয়াতটা মানুষের দ্বারে পৌঁছে দিতে লাগে মক্কাবাসীরা বলতে লাগিলেন না মুহাম্মদ কে বানা যাবে না কেননা মুহাম্মদ মন থেকে নিজের মতো করে আমাদের কাছে ধর্ম পূজা করতে লেগেছে এ যুবকেরা তরুণেরা আমার নবী পাক বলতে লাগিলেন না আমি নিজে থেকে কিছু বলতে পারি না গো আমার আল্লাহ পাক আমাকে হুকুম দেয় আমি ববিন মুহাম্মদ সেটাই বলতে লেগেছি গো এ যুবকেরা সর্বপ্রথমে নেয়ের আওয়াজটা আমার ববিন মুহাম্মদ যখনই মক্কাবাসীদের সম্মুখে আওয়াজ তুলতে লাগে সর্বপ্রথম আমার নবী পাক
bakir bangsire mon kuri tataga abula gama manu bi bakke galidi telage amanu bi bakke goda koma sa koda bunti lage amanu bi bakke dir wonso bunti lage e jubo kera turunera mukke masira isma tinda gutti lagile na muhammad goda na mana jabira muhammad goda da mere ni ajabina isma to atkalin isma jara mukka subire jara lita chilo jara netti to di telege chilo go tara etai buste legeche jidi muhammadi nay rawasta di telege isu to dara wasta di telege manu jodi insaf ta ke mere nay muhammad ko da jodi mere nay tale amader ke ar puji bodi ho jabe na gorib ke susun kora jabe na kumso ke zulum kora jabe na etine mal ke khawa jabe na ye jubo ke ra turune ra tai tomar bobir muhammad ke oi makka zamin de ge abu jehel uduba sei babu na qabun tilagire e muhammad muhammad tumi gono ekta mithyabadi tumi gono ekta mithyabadi e jubo ke ra amar bobir muhammad ei nei goda bola jonno makka be iman be dinera kokhono ba mittu boleche amar bobir muhammad ki kokhono ba pagol boleche go amar bobir muhammad ke makka sabin theke tariye diyeche go e jubo ke ra sorbo sese abu talib ke jana diye gile e abu talib jao tuma badi jage ge bujago iya kuttu badi daud thake bondu gotti bolo tomar badi ja ki chai mukkar khomona jodi khomotar pare boste chai jahan singa sul dia gabe tomar badi ja jodi ortor proyojon hoy tomar badi ja ke dhonaddo byakti banano gabe e abu talib jao tomar badi ja ke mukka sundori nari ke dia gabe amar bubir muhammad ke giye jokhoni chacha abu talib bolte ragile e amar badi ja re amader nije baba da মুকে বাদিয়ে তুমি নতুন করে কথা না বলাকে বন্ধ করে দাও কেননা মক্কা মানুষেরা আমাকে চাপ দিতে রেগেছে তোমার ভাতিজাকে গিয়ে বোঝাও এ আমার ভাতিজা তোমার কি লাগবে বলো তোমার কি মনে চাহাদে তোমার কি মনে চাহিদা বলো আমার বাবের মোহাম্মদ ইসমাই বলতে লাগিলে রে এ আমার চাচা বুদারে আমি বাবের মোহাম্মদ আমাকে যদি এক হাতে আসমানে চাঁদ কে দেয়া আর অপর হাতে যদি আসমান থেকে সূর্যটা দেখা হয় আমি বাবের মোহাম্মদ দাবিও খুশি নয় এ আমার ভাতিজা তুমি কিসে খুশি আমার নবী বা বলতে লাগিলে রে এ আমার চাচা রে আমি বাবের মোহাম্মদ দাদে খুশি মক্কা মানুষেরা সারা বিশ্বে মানুষেরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে নবী মোহাম্মদ কে মেনে নেবে তারা মানুষের দাসত্ব কে ছেড়ে এক আল্লাহ ما في السماوات وما في الأرض يا سماء سبيل مالكنا آوري خالق رمار مالك سي بوبو دشت منوش من نبي أمي بوبير محمد دنيا سبيل تاي كرم كرت لغيته أمار إتاي উদ্দেশ্য যে তারা আল্লাহ কে আল্লাহ বলে মেনে নেবে আল্লাহর দাসত্ব করবে আর নবী মুহাম্মদ কে তারা নবী বলে মেনে নেবে মানে কত তাই আছে বসে বসে এটা উপর মতল আছে মতল দাম শোনে আমার বাপ ভাইরা আজ সমাজের মুখে আমার প্রফেট মুহাম্মদ কে আজ যারা অনুসরণ করে জেনে রেখে দেন সেদিন মক্কা জমিনে যাদের উপরে জুলুম হয়েছে অত্যাচার হয়েছে সেদিন আবু বকর কেও মক্কার জমিনে রক্ত বাহির হতে হয়েছে মক্কার জমিনে আবু জেহেল কেও আবু জেহেল শত চেষ্টা করেছে যারা মুহাম্মাদের পক্ষে ছিল মুহাম্মাদের সাথ দিয়েছে তাদেরকে বিঠানোর চেষ্টা করেছে কিন্তু শত বিরোধিতা করেও আবু জেহেল তাদেরকে মিটাতে পারেনি আবু জেহেল মিটে গিয়েছে জোরে বলেন সুবহান
আহা আজ যদি সততার উপরে মানুষ না থাকতো ইনসাফের উপরে যদি না মানুষ থাকতো তাহলে জলসা কায়েম হতো না এই জলসা কায়েম হতো না আজ তোমাদের মাথায় টুপি থাকতো না আজ তোমাদের মুখে দাড়ি থাকতো না এই যতদিন দুনিয়ার জমিনে ন্যায় বাকি থাকবে হক বাকি থাকবে অবশ্যই ততদিন ইসলামের ঝান্ডাকে আমার আল্লাহ বাকি রেখে দেবে কিয়ামত ততদিন আল্লাহ পাক করবেন না জোরে বলেন সুবহানাল্লাহ আসিল বাবিলাম এই দুনিয়া জমিনটা কোনো ক্ষণস্থায়ীর জন্য অল্প দিনের জন্য গো কেননা দুনিয়া জমিনে সে দিল আমার প্রবীর মোহাম্মদকে যারাই আমার প্রবীর মোহাম্মদকে পাগল বলেছে আমার প্রবীর মোহাম্মদকে গালি দিয়েছে মৃত্যুক বলেছে গো এই যুবকেরা তাদের অস্তিত্ব মিটে গিয়েছে তাদের ক্ষমতা পর মিটে গিয়েছে গো কিন্তু আজও প্রবীর মোহাম্মদের অস্তিত্ব আল্লাহ পাক বাকি রেখেছে কেন আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে ওরাফানা লেখা দিকরা এ আমার হাবিব রে আপনার সালমান মর্যাদাকে আমি আল্লাহ পাক কেয়ামত পর্যন্ত বাকি রেখে দেব তবে হাবিব আপনি জেনে রেখে দেন কিন্তু আমি আল্লাহ পাক পরীক্ষা নেব এ আমার হাবিব রে যারা আপনার জন্য কথা বলবে যারা আপনার হয়ে কথা বলবে যারা আপনার সঙ্গী হয়ে যাবে যারা আপনার সাথ দিয়ে দেবে দুনিয়া জমিনে কখনো তাদের ভুখা থাকতে হবে কখনো তাদের ক্ষুধা মিটানোর জন্য কখনো তাদের জমিনে এমন করে মুখ ঘিসড়াতে হতে পারে এই যুবকেরা তরুণেরা আমার নবী পাকে সাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনেতে মুখটা ঘোষণাতে লাগিলে রে এমন করে সকল সাহাবারা আবু বকরকে কেউ বা চামড়া সয় কেউ বা এমন করে আঘাত করতে লাগে জানে আবু হুরায়রার মির্গির হয়েছে ওই সময় আবু হুরায়রা যখন বেহুশ থেকে হুশ ফিরে আসে ওই সময় আবু হুরায়রা বলতে লাগিলে রে ও রাসূলুল্লাহ সাহাবারা আমার মির্গির হয় না গো আমার অন্য কোনো রোগ হয় না জমিনে এই কারণে মুখটা ঘোষণাতে লেগেছি আমি আবু হুরায়রা আমার রাসূলুল্লাহ দরবারেতে বলে থাকি আমার কখনো খাওয়া হয় আবার কখনো খাওয়া হয় না এ মদিনা সাহাবার আনসারী ভাইরা তোমরা তো এমন করে হুরমা বাগানের জন্য তোমরা চলে যাও এ মক্কা সাহাবা বাগেরা মুহাজিরিনেরা আপনারা তো এমন করে ব্যবসার জন্য চলে যাও কিন্তু আমি আবু হুরায়রা আমার রাসূলুল্লাহ দরবার ছেড়ে আমি আবু হুরায়রা কোথাও যাই না আমি খাওয়া করে রাসূলের দরবারে না খাওয়া করে আমার আবু হুরায়রা রাসূলুল্লাহ দরবারেতে আমি আবু হুরায়রা বলে দেখতে লাগি গো এ যুবকেরা তরুণেরা এই দুনিয়া জমিনে অবশ্যই আমাদের ভুলো হয়ে থাকে গো আমাদের এমন করে দুনিয়া জমিনে চলা ফেরা ওটা বসা অবশ্যই দুনিয়া জমিনে ভুলো হয়ে থাকে কিন্তু আমার আল্লাহ পাকে রসুল জানাতে লাগিলে কুল্লু বানি আদম খতা গুল ও খাইরুল খতা ওরা তো আবি প্রকৃত ওই ব্যক্তি যে দুনিয়া জমিনে গুণা করার পরে আদম সন্তানের মধ্যে শ্রেষ্ঠ হলো যে কুনা করে তদাবি তারপরেও তোবা দিকে ফিরে আসে এ আমার যুবকেরা এ আমার মুরব্বী বাপেরা আল্লাহ পাকের এক বান্দা আল্লাহ পাকের এক বান্দা নাম কোনো তার হাবিবে আসমি গো বড় সুদ খোর ছিল গো এত বড় সুদ খোর ছিল রাস্তা দিয়ে যদি ওই হাবিবে আসমি কেটে যেত ছোট ছোট বাচ্চারা হাবিবে আসমি দেখে পালাতে লাগি তো ওই দেখো বড় সুদ খোর আসছে গো ওই বড় সুদ খোর আসছে ওর হাওয়া যদি আমাদের গায়ে লেগে যায় তাহলে আমরা আল্লাহ পাকের কাছে জবাব দিয়ে দিতে পারবো না আল্লাহ পাকের কাছে আমরা পাকড়াও হয়ে যাব এত বড় সুদ খোর ছিল এ যুবকেরা তরুণেরা হাবিবে আসমি এমন করে এক সুদের কায় মালিকের কাছে যার কাছে ঋণ নিয়েছিল ওই সুদের টাকা দাদাই করতে গিয়ে হাবিবে আসমি এমন করে বাড়িতে আওয়াজ দিতে লাগে ওই বাড়িতে যখনই আওয়াজ দিতে লাগে হাবিবে আসমি গিয়ে সুদে টাকা দেয় করার জন্য ওই স্ত্রীটা মহিলাটা বলতে লাগে আমার স্বামী এখানে নাই
amar sami asle apni rin ta ke niye jabe shude ta ga ta ke niye jabe e jubokera torunera oi shomoy habibi asmi ki gollele ekta khashir mata oi barite dekhte pele habibi asmi khashir mata ta ke niye chole aste bollen emon kore bolte lagile eta holo amar shude taka ei taka tar binimoy ami ei khashida mata apnar kach theke niye aste legechi go e jubokera torunera shuner kheda habibi asmi emon kore bolte lagile e shude malik ei shomoy habibi asmi oi mokinar kach theke oi taka ta ke niye tar binimoy khashir mata ta ke niye emon kore banite se bibi ke bolte lagile e amar praner bibi re ei shude taka binimoy ei khashir mata ta tar binimoy niye eshechi etake sundor rupe ranna banna korte lago oi shomoy habibi asmir stri sundor rupe khana dake pakate lage e mamuru bibab shuno go e jubokera shuno obosshoi guna korecho obosshoi guna hoye giyeche allah pake oni banda ga allah pake banda dike khyal koro go habibi asmi emon kore khana khawar jonno bosti lagile bibi khana ke bariye dite lagile oi shomoy habibi asmir khana theke pai khana durgondho bagote lage rokhto tatka rokhto joge baste lage habibi asmi emon kore strir gaje tele diye bolte lagile ki ranna korecho er moddhe to durgondho pai khanar bag hoy emon kore rokhto dekha pai e khana ami khabo na habibi asmir strir dekhte lagile oi khana tar moddhe kono rokom durgondho na oi khana tar moddhe kono rokto nai go oi shomoy habibi asmir stri bolte lagile e amar pener samire allah pak tomake 10 mas 10 din tomar maye gormer moddhe allah pak tomake khayeche tomake poriyeche e amar stri allah pak ki tomake khawabe na tomake porabe na ah eto disturb korcho ami bhai ki hoche আস্তে আস্তে তোমরা একটু ডিসিপ্লিন বজায় রাখো ভাই আস্তে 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 সকলকে সহানুভূতি দেখাতে হবে আস্তে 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 আয় ভাইরা তোমরা একটু নিচে করে নাও ছাতে পিছনে লেগে এটাকে তোলো তোলো আস্তে আস্তে বাপ আমার বাপ ভাইরা শোনেন ইসলামের মধ্যে খায়রুল উমুরি আওসাতিয়া মধ্যপন্থী অবলম্বন করতে হবে বেশি বাড়াবাড়ি নয় আর বেশি কমা নয় কথা বুঝছেন আদর্শ সহানুভূতি দেখি আমার রাসূলুল্লাহ মানুষকে ইসলামের দিকে ডেকেছে কথা বুঝছেন কি গো তুই বলতে কতক্ষণ সময় আর তুমি বলতে কতক্ষণ সময় সময়টা একই না কম বেশি কথা বলেন একই সময় শোনেন হাবিবে আজমির স্ত্রী ওই সময় দেখিলেন যে ওই খানাটার মধ্যে কোনো তো দুর্গন্ধ নেই রক্তর কোনো চিহ্ন নেই হাবিবে আজমির স্ত্রী বলতে লাগিলেন শোনেন আল্লাহ পাক আপনাকে পরিবর্তনের জন্য সুযোগ দিয়েছে এটাই হতে পারে আপনার যে আল্লাহ পাক আপনাকে পরিবর্তনের সুযোগ দিয়েছে হাবিবে আজমি চিন্তা করলেন এই যে দুনিয়ার জমিনে আমি সুদের ব্যবসা করি হাবিবে আজমির ঘুম হয় না যে আমার স্ত্রী দেখলো খানার মধ্যে কোনো দুর্গন্ধ নেই রক্ত নেই আমার খানার মধ্যে কেন চিন্তা করে
আল্লাহ পাক কোরআনে জানাতে লাগিলেন ইন আল্লাহ লা ইগাইরু মা বিকাউমিন হাত্তা ইগাইরু মা বিআনফুসি আল্লাহ পাক ওই জাতি ওই কওম ওই ব্যক্তিকে অতক্ষণ পরিবর্তন করবে না অতক্ষণ পরিবর্তন করবে না যতক্ষণ নিজে না পরিবর্তনের চেষ্টা না করে যতক্ষণ নিজে না পরিবর্তনের চেষ্টা করে তোমার আল্লাহ পাক সুযোগ দিয়েছে পরিবর্তন হওয়ার তোমাকে পরিবর্তন নিজেকে চেষ্টা করতে হবে নিয়ত করতে হবে তবেই পরিবর্তন হবে হাবিবে আজমি এমন করে এতে আঁকো বাঁচতে লাগে না কিন্তু আমি আল্লাহ পাক ক্ষমা করতে দেরি করি না বান্দা কতটা ক্ষমা করে দি আত্তা ইবুমিনা জাম্বি কামাল্লা জাম্বারা এ আমার বান্দা রে দুনিয়া জমিনে যেমন একটা শিশু দুনিয়া জমিনে মায়ের হেম থেকে দুনিয়া জমিনে ভূমিষ্ঠ করে যতটা নিষ্পাপ হয়ে থাকে এ আমার বান্দা রে দুনিয়া জমিনে যারা গুনাহ করে ওই গুনাহটা করার পরে তওবাটা করে নেয় আমি আল্লাহ পাক ওই বান্দাকে অতটা ক্ষমা করে দিয়ে এ আমার বান্দা রে দুনিয়া জমিনে এক মূর্তি পূজারি আল্লাহ পাকে দাসত্ব করে না আল্লাহ পাকে গোলামি করে না এমন করে বুত পূজারি ছিল ঠাকুরের উপাস্য ছিল ঠাকুরের আরাধনা করত আরবি থেকে সনাম বলা হয় ঠাকুরকে ওই ব্যক্তিটা ঠাকুরের নাম জপ করতে লাগিলেন সনাম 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 বলে জপ করতে লাগিলে দীর্ঘদিন সনাম সনাম করে ঠাকুরের নামে যখন এমন করে জপ করতে লাগিলে একবার ভুল করে আমার আল্লাহ পাকে সিফাতিরাম সমাদ একবার সমান দিকে উচ্চারণ হয়ে যায় আমার আল্লাহ পাক ওই বান্দা ডাকিতে সারা দিয়ে আমার আল্লাহ পাক জানাতে লাগিলে রে এ আমার বান্দা রে তুই ভুল করে হলেও আমার নামটা সাবারে নিয়েছিস এ আমার বান্দা রে আমি আল্লাহ পাক তোর তাম জিন্দেগি গুনাকে ক্ষমা করে দিলাম তাই তো হাবিবে আসমি চিন্তা করতে লাগিলে হুজুর আমার গুনাকে ক্ষমা হবে আমার গুনা কি মাফ হবে হুজুর জাগাত জানাতে লাগিলে আল্লাহ পাকে বান্দা আল্লাহ পাকে রহমতের প্রতি আশা রাখো লা তাকনা তুমি রহমাতিল্লাহ বান্দা দুনিয়ায় জমিনে এতিমের হক মেরে খেয়েছো গরিবের উপরে জুলুম করেছো কমজোরের উপরে আঘাত করেছো এতিমে মালকে বকল করেছো এ আমার যুবক রে কখনো বা মাপকে ধাক্কা মেরে দিয়েছো মা জননীকে ধাক্কা মেরে দিয়েছো জবান দিয়ে বড় ছোট কথা বলে ফেলেছো গো আজও তোবার সুযোগ রয়েছে মাফি চেয়ে নাও বাপের কদমটাকে ধরে আম্মা জানে কদমটাকে ধরে এ যুবক রে আমার আল্লাহ পাক জানাতে লাগিলেন বান্দা অবশ্যই আমি আল্লাহ পাক আমার বান্দাকে ক্ষমা করে দিয়ে থাকি দুনিয়া জমিনে আমার রহমত হলো গসবে দেখে বড় গসব আর রহমতের মধ্যে প্রতিযোগিতা হয়ে থাকে প্রতি বছর আল্লাহ পাকে রহমত গসবের থেকে ফাস্ট হয়ে যেতে লাগিলে রহমত ফাস্ট হয় তাহলে আল্লাহ পাকের দয়া বড় অবশ্যই মাফ হবে হাবিবে আজমি চিন্তা করলেন সব
সম্পত্তিটাকে বণ্টন করে দিলেন যত সুদের কারবার ছিল সব বণ্টন করে সকলের কাছে তার পয়সাগুলোকে পৌঁছে দিলেন বড় সুদখোর ছিলেন জানটা বাঁচানোর জন্য অল্প কিছু খাদ্য নিলেন অল্প কিছু খাদ্য নিলেন নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহকে পাওয়ার জন্য হাবিব আজমি জঙ্গলে চলে গেলেন দিন যায় রাত আসে অল্প কিছু খাবার ছিল ওই খাবারটা শেষ হয়ে যায় স্ত্রী বলতে লাগিলেন যে আমার খাবারের জন্য কিছু ব্যবস্থা করে দাও হাবিব আজমি বলছে দেখো আমি একটা নতুন মনিবের কাজ পেয়েছি নতুন মালিকের কাজ পেয়েছি আমি নিজেকে মালিকের কাছে চাইতে বড় লজ্জাবোধ মনে করছি স্ত্রীকে সান্ত্বনা দিয়ে আবার জঙ্গলের মধ্যে ইবাদতে চলে যেতে লাগিলেন এ যুবকেরা তরুণেরা হাবিব আজমির স্ত্রী এমন করে দেখতে লাগিলেন দুটো ব্যক্তি এমন করে সামানকে দিয়ে খাদ্য সামগ্রী দিয়ে এমন করে হাবিব আজমির স্ত্রীর বাড়িতে দিয়ে বলতে লাগিলেন এ যুবকেরা ওই সময় হাবিব আজমি গভীর জঙ্গল থেকে ইবাদত করে বাড়িতে ফিরতে লাগিলেন আর স্ত্রীকে দেখতে লাগিল বড় খুশি মনে ওই সময় স্ত্রী বলতে লাগিলেন এ আমার জামিরে আপনি যে মালিকের কাছে কাজ করেন আপনি যে মনিবের কাছে কাজ করেন ওই মনিবের তরফ থেকে ওই মালিকের তরফ থেকে এতটা সামগ্রী খাদ্য আমাদেরকে দিয়ে গিয়েছে যে আমাদের খাওয়া কোনো অভাব হবে না আমাদেরকে আর ভুকাতে থাকতে হবে না এ নবী বাকে প্রেমিকেরা হাবিবে আসবে চোখ দিয়ে পানি জুতে লাগিলে এই খাদ্যটাকে বানাতে পারে কোথায় থেকে বাবার খাদ্য আমার বাড়িতে দিয়ে যেতে লাগে ওই সময় হাবিব আজমি স্ত্রী বলতে লাগিলে ওরে আমার প্যারের সাবিরে কেন আপনার চোখে দে পানি আজ দীর্ঘদিন যাওয়ার পরে আজ একই সঙ্গে খানজাতে বসে দোস্ত খানাতে একই সঙ্গে গে আল্লাহ পাকে নিয়ামত খানাকে বক্ষণ করিব কেন আপনার চোখে দে পানি ওই সময় হাবিব আজমি বলতে লাগিলে ওরে আমার স্ত্রী সুরে রেখে দাও আমি অন্য কোন মালিক কাজ করি না গো অন্য কোন মুনিমে কাজ করি না গো আমি তো সেই মালিকে কাজ করি লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ইয়া আসমান সামিনে মালিকানা জিনি কুল আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতি মুলক মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খাইর ইয়া মা বান্দারে এই রাজত্ব যা দেখো এই দুনিয়া জমিনে মুলক রাজত্ব যা কিছু দেখো আমি আল্লাহ পা জানিয়ে দিলাম সবটাই হলো আমারই ও তো ইজ্জু মান্তাসা এ আমার বান্দারে কখনো তোমাকে ইজ্জতের পাত্রই আমি দিয়ে দেখি সেটা অর্থ দিয়ে হলেও বান্দা সেটা ক্ষমতা চেয়ারে বসিয়ে হলেও বান্দা এ আমার বান্দারে তোকে কখনো গাড়ি দিয়ে ইজ্জত দি কখনো বাড়ি দিয়ে কখনো বা সন্তান দিয়ে এ আমার দুনিয়া বান্দারে শুনে রেখে দে আমি আল্লাহ পা যাকে ইজ্জত দিয়ে দেখি দুনিয়া কোনো ক্ষমতা তাকে বেজ্জতি করতে পারে না অত জিল্লু মান্তাসা আর আমি আল্লাহ বাজাকে জিল্ল দিয়ে দেখে দুনিয়ার কোনো ক্ষমতা তাকে ইজ্জত দিতে পারে না এই দুনিয়া জমিনে যা কিছু দেখো বান্দা সবটাই হলো আমারই এ আমার বান্দা দুনিয়া জমিনে বড় বড় যারা নিজেকে খোদা দাবি করেছিল তাদের অস্তিত্ব মিটে গিয়েছে তাদের ক্ষমতা মিটে গিয়েছে দুনিয়া জমিনে এমন করে ইতিহাস গাওয়া দিতে লাগে তৎকালীন সময় নবী মূসা আলাইহিস সালাম যখন এই হকের কথা বলেছিলেন লাইন কথা বলেছিলেন ওই সময় ফেরাউন আবার নবী মূসাকে মিটানোর জন্য বিরোধিতা করতে লেগেছিল গো কিন্তু আমার নবী পাককে আল্লাহ
জানিয়ে দিয়েছিল হে নবী মুসা রে আমি আল্লাহ পাক তোমার সঙ্গে রয়েছি আল্লাহ কোথায় যাব সামনে তো এমন করে নীল নদী পিছনে তো ফিরাউনের লস্কর আল্লাহ মারা যাব কোথায় যাব আমার আল্লাহ পাক জানিয়ে দিতে লাগিলেন হে নবী মুসা তোমার হাতে ওই আসালাটি টাকা নীল নদীতে ফেলে দিয়ে দাও বারোটা রাস্তা আল্লাহ পাক বানিয়ে দিতে লাগে নবী মুসা যেতে ভয় করে নদী ছিল কখন কেমন করে কখনো বা রাস্তা হয়ে যায় আবার রাস্তা ডাবা মিশে পারি না হয়ে যায় আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে ওই রাস্তা দিয়ে ছুট করিয়ে দেয় নবী মুসা আলাইহিসসালাম পিছু ধরে চলে যায় আবার আল্লাহ পাক হুকুম করে হে নবী মুসা তোমার সঙ্গীরা সবাই কি নীল নদীর রাস্তা পার হয়ে গিয়েছে আল্লাহ পাক সকলে পার হয়ে গিয়েছে নবী মুসাকে বলতে লাগিলে রে হে আমার নবী মুসা রে তোমার আসাবাড়ি লাঠিটাকে তুলে নাও নবী মুসা তুলে নিতে লাগে আর ফেরাউনের সৈনিকরা নীল নামে ডুবে মূল করে মারা যেতে লাগে আমার আল্লাহ পাক জানাতে লাগিলে হে নবী মুসা রে আমি আল্লাহ পাক দুনিয়া জমিনে এমন করে আমি যারা আমার উপরে ক্ষমতা দেখায় যারা আমার উপরে আওয়াজ তুলতে লাগে যারা আমার বিরুদ্ধে কথা বলতে লাগে আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে তাদেরকে মিটে দিতে পারে কিন্তু না হে নবী মুসা আমি আল্লাহ পরীক্ষা নিই কিছু সময় দিয়ে দেখি বান্দা পরিবর্তন হয় নাকি দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক কাউকে ছেড়ে দেবে না গো আমার আল্লাহ পাক কাউকে ছেড়ে দেবে না কখনো কিছু সময়ের জন্য ছাড় দিয়ে দেয় কিন্তু আল্লাহ পাক কাউকে ছেড়ে দেবে না এ আমার নবী পাকে প্রেমিকেরা তাই তো ফেরাউন বিরোধিতা করেছে আল্লাহ পাক ফেরাউনকে মিটিয়ে দিয়েছে নবী মুসাকে গলবা দিয়েছে নমরুদ বিরোধিতা করেছিল আমার নবী পাকে খলিলুল্লাহকে মিটানোর জন্য আগুনে ফেলার জন্য আমার নবী পাকে আগুনে ফেলে দেয়া হলো আমার আল্লাহ পাক জানাতে লাগিলে কুল্লা গায়া নার কুদি বরদা ওয়া সালাম আলা ইব্রাহিম এ আগুন দে আমার বন্ধু খলিল ইব্রাহিমের জন্য সুস্থ হয়ে যাও আরামদায়ক হয়ে যাও আল্লাহ পাকে নবী ইব্রাহিম বলতে লাগিলে আমি অতটা আরাম পাই না দুনিয়া জমিনে যতটা আরাম নমরুদের আগুনে এতে পেতে লেগেছে আরে তোমাকে কেউ মারতে পারবে না পুড়াতে পারবে না মিঠাতেও পারবে না মিঠাতে পারবে না সেদিন আগুন তাহলে আমার নবী ইব্রাহিমকে মিঠাতে পারত আগুনের কোনো ক্ষমতা নেই হুকুম কার হতে হবে কথা বলেন কার হুকুম হতে হবে আল্লাহর হুকুম হতে হবে এই দুনিয়ার জমিনে আল্লাহর বিনা হুকুমেতে কিছুই হয় না এই দুনিয়ার জমিনটা হলো কার আল্লাহ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই মুলক রাজত্ব যা কিছু দেখো সবটাই হলো আমারই আল্লাহ কিন্তু আমার আল্লাহ কাউকে ইজ্জত দেয় আবার কাউকে বেইজ্জতি করে ইজ্জতের চেয়ারে ফিরাউনকে বসিয়েছিল না বসাইলে বসিয়েছিল আল্লাহ পাক আবার বেইজ্জতি করলো কাকে ফিরাউনকে আরে মক্কা জমিনে আমার মুস্তফা জানে রহমত কেমন করে বিটা বড় চক্রান্ত করেছিল গো সেই দুনিয়া বুঝে গেল দুবাসী বাবুলা খাও তারাও বিরোধিতা করেছিল কিন্তু আমার মুস্তফা জানে রহমত কে মিটাতে পারে না তাদের অস্তিত্ব মিটে গিয়েছি গো এ আমার যুবকেরা তরুণেরা আমার বাপের মোহাম্মদ যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে আল্লাহ পাকের নবী আমার জানাতে লাগিলে
ও রব্বুল আলামিন আল্লাহ চতুর্দিকে বেঈমান বেদিনের আগা আমাকে ঘিরে ফেলেছে আমাকে তো মেরে দেবে আমাকে মিটিয়ে দেবে আর মদিনার জমিনে পৌঁছানো হবে না ইসলামের বাতিটা মদিনায় আর জানানো হবে না আমার আল্লাহ জানাতে লাগিলে এ আমার হাবিব রে ও কুনু মা সাদিকিন আমি আল্লাহ সত্যবাদীদের সঙ্গে থেকে থাকি রে হাবিব আপনি উঠে পড়েন আর ঘুমাবেন না আমার আল্লাহ হাবিবকে তুলে গেই আমার হাবিবকে জানাতে লাগিলে এ আমার হাবিব রে আপনি জমিন থেকে এক মুঠো বালিকে হাতে নিয়ে এমন করে কাফেরদের দিকে গেই ওই বালির মুঠোটাকে ছুঁড়ে দিয়ে দাও আমার হাবিবুল্লাহ এমন করে ছুঁড়ে দিতে লাগে আল্লাহ হুকুম করতে লাগিলে এ আমার মোহাম্মদ এ আমার মুস্তফা জানের রহমতে এ আমার বদনুরে আপনি মক্কা দেখে মদিনার পথ পাড়ি দিয়ে দেন আল্লাহ পাকে ডবি আমার জানাতে লাগিলে আল্লাহ পাক আবু জেহেল দাঁড়িয়ে আছে উতবা দাঁড়িয়ে আছে সাইবা দাঁড়িয়ে আছে আল্লাহ পাক আমাকে মেরে দেবে আল্লাহ পাক জানাতে লাগিলে রে এ আমার হাবিব রে আমি আল্লাহ পাক হুকুম দিয়েছি এ আমার হাবিব আপনি এমন করে রাস্তা চলা শুরু করে দেন আমার আল্লাহ পাক হাবিবকে জানাতে লাগিলেন এ আমার হাবিব রে আপনি রাস্তা চলা শুরু করে দেন আমার নবী পাক জানাতে লাগিলে ও রব্বুল আলামিন আল্লাহ পাক আবু জেহেল আমাকে দেখা পাই না উতবা আমাকে দেখা পাই না সাইবা আমাকে দেখা পাই না আল্লাহ পাক ওরা আমাকে দেখা পাই না অন্ধকার হয়ে গিয়েছে তাদের চোখ গুলোকে আমার আল্লাহ পাক অন্ধ করে দিয়েছে আমার আল্লাহ পাক জানাতে লাগিলে এ আমার হাবিব রে আমি ওদের চোখকে অন্ধ করে দিয়েছি আমার হাবিবুল্লাহ জানাতে লাগিলে ও রব্বুল আলামিন আল্লাহ পাক পিছনে কাফেরদের চোখ গুলো কি করে অন্ধ হয়ে গেল কেননা বালির মুঠোটা তো আমি সামনে দিকে ছুঁড়েছি আমার আল্লাহ পাক জানাতে লাগিলে ওমা রমাইতা ইযু রমাইতা ওয়ালাকিন আল্লাহ গালাবা এ আমার হাবিব রে আমি আল্লাহ পাক জানিয়ে দিতে লাগি হাবিব এই বালিটা আপনি ছুঁড়েছিলেন কিন্তু আমি আল্লাহ পাক জানিয়ে দিতে লাগি ওয়ালাকিন আল্লাহ গালাবা এ আমার হাবিব রে ওই বালির কোনাটা আমি আল্লাহ পাক আমার কুদরতি হাতে ছুঁড়েছে আপনি ছুঁড়েছেন ওয়ালাকিন আল্লাহ হারামা কিন্তু আমি আল্লাহ জানাই ওটা আমারই ছোঁড়া জোরে বলেন সুবহান গারে সোয়ারের মধ্যে চলে গেলেন সকলে খোঁজাখুঁজি করে দেখছে মুহাম্মদ তো নাই রে পিছু নিতে লাগেন চল আসরিফের দিকে মুহাম্মদ চলতে শুরু করেছে আমার রাসূলুল্লাহকে মিটিয়ে দেবে ছুটে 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 আবু জেহেল যেতে লাগে গারে সোয়ারের মধ্যে পাহাড়ের মধ্যে আবু বাক্কারকে নিয়ে আমার রাসূলুল্লাহ চুপটি করে বসে পড়লেন আবু বাক্কার বলতে লাগিলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আবু বাক্কার আমার রাসূলুল্লাহকে বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ আবু জেহেল যদি মাথাটা একটু নিচু করে তাহলে আমাদের দুজনকে দেখে নেবে আর মদিনায় যাওয়া হবে না আমার রাসূলুল্লাহ জানাতে লাগিলেন আবু বাক্কার আমরা দুজনে নয় আমরা হলাম তিনজনে জোরে বলেন সুবহানাল্লাহ আমরা কজন তিনজনে অকুনু মা সাদিকিন যারা সত্যবাদী হয় তাদের সঙ্গে তিনজন সেটা হলো আর একজন আবু বাক্কার সিদ্দিক আর আমার রাসূলুল্লাহ আর তিন নম্বরে নয় প্রথম নম্বরে যিনি রয়েছেন সেটা আমার রব্বুল আলামিন জোরে বলেন সুবহানাল্লাহ যারা সত্যবাদী হয় তাদের সঙ্গে আল্লাহ সাথ দেয় তাদের সঙ্গী হয়ে যায় হাদিস বাকি এসেছে যারা মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু যারা আল্লাহর হয়ে যায় কানা আল্লাহু লাহু আল্লাহ তাদেরই হয়ে যায় জোরে বলেন সুবহানাল্লাহ কেননা হাদিসে এসেছে তারা জবানে বলে কিন্তু তারাই বলে কিন্তু বলাটা তাদের কিন্তু ভাষাটা হয় আল্লাহর জোরে বলেন সুবহানাল্লাহ তারা হাত দিয়ে কাজ করে তাদের হাত কিন্তু আল্লাহ বলছে ওটা আমারই কুদরতি হাত জোরে বলেন তাদের দেখাটা
দেখা হয় কিন্তু আল্লাহ বললেন ওটা আমারই দেখা তাদের চলা তাদের কদম কিন্তু আল্লাহ বলছে আমার কুদরতি পায়ের কদমের চলা জোরে বলেন সুবহান ইত্তাকু ভয় কর আল্লাহকে ফিরাসাতাল মুমিনিন মুমিনদেরকে গালি দিও না যারা আল্লাহর বন্ধু ফাইন্নাহু ইয়ানসুরু বিনুরিল্লাহ কেন না তাদের দেখাটা আল্লাহর দেখা জোরে বলেন সুবহানাল্লাহ আমি কোথা থেকে এসেছি বুঝতে পেরেছেন হাবিবে আজমির কথাটা থেকে এত দূর পর্যন্ত এলাম বুঝাতে যে মালিক কে আল্লাহ ওমা মিন দাব্বাতিন ফিল আরযি ইল্লা আলা আল্লাহি রিযকুহা আল্লাহ বলছি আমি সমস্ত চতুর্পার জন্তুকে খানা খাওয়ানোর দায়িত্ব নিয়েছি আর আসরাফুল মখলুকাত আমাকে আপনাকে করেছে আল্লাহ পাক আমাকে আপনাকে না খাইয়ে রাখবে কথা বলে না হাবিব আজমি বললেন শোনো আমার স্ত্রী আমি যে খালিককে ছেড়ে যে মালিককে ছেড়ে এত দিন তার দাসত্ব গোলামি করি না আজ তাকে দাসত্ব গোলামি তার ইবাদত করতে লেগেছি তিনি আমাকে খানার ব্যবস্থা করে দিয়েছেন জোরে বলেন সুবহান ইবাদুল শরীফ আল্লাহুম্মা